হ্যালো ভিউয়ার, মাঝে মাঝে আপনার যে মোটরগুলা যে হয়ে যায়, আপনার ভিতরে মানে ময়লা পড়ে একবার মানে একবার তো ময়লা হয় যে দেখেন এটা খুলছি মাত্র। অনেক সময় আপনার মেশিনগুলা মানে ভিতরে রাবিশ মানে এই ডাস্ট ঢুকে মানে অনেক জাম লাগে দেয়, অনেক সমস্যা হয়ে যায়, মেশিনে মানে লাস্টিং কমে যায়। এই জন্য মাঝে মাঝে আপনি এগুলো খুলে পরিষ্কার করে তেল দিলে মানে অনেক এটা হবে আর কি, অনেক ভালো হবে, ভালো পারফরমেন্স দেখাবে মেশিনে। এই জন্য অবশ্যই আপনি ব্লোয়ার তবে দেখেন এছাড়া যে এই সাইডে আমি পরিষ্কার করে একটু তেল দিছি লুব্রিকেশন, এতে মেশিনে অনেক ভালো পারফরমেন্স দেখাবে। চলো একটু পরিষ্কার করলে আপনার এটা অনেক ভালো পারফরমেন্স দেখাবে। অবশ্যই আপনার মেশিনের আপনি যত্ন নেবেন, যত বেশি মানে প্রত্যেকটা কাজ শেষে, প্রতিদিন কাজ শেষে মেশিনগুলোকে পরিষ্কার রাখলে মানে এটা আমরা অনেক জং ধরে, অনেক সময় জাম লাগে না, মানে খুবই একটা ভালো হয় আর কি। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অনেক অবশ্যই ভালো। মেশিনের ক্ষেত্রে আর কি দেখেন একবারে এমন হয়েছে যে একবারে হয়ে গেছে, একবারে ময়লা একবারে। অবশ্যই পরিষ্কার একবারে দেখেন একবারে। এখানে অনেক সময় ভিতরে মানে ডাস্ট ঢুকে মানে একুরেসি নষ্ট হয়ে যায়। এর ভিতরে এর ভিতরে যখন ডাস্ট ঢুকবে আপনার যেখানে, তখন কিন্তু অনেক সমস্যা হবে। ভিতরে ডাস্ট থাকলে একুরেসি অনেক হ্যাম্পার করবে। ওই জন্য আপনি অবশ্যই পরিষ্কার রাখবেন মেশিনকে। প্রতি সপ্তাহে একবার এগুলো খুলে বা কি করে চেক করলে আপনার মেশিন অনেক দিন স্থায়ী হবে। ওয়েল